গাইজ আসসালামু আলাইকুম। আমি কৌশল চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজকে আপনাদের সামনে আনবক্সিং করতে যাচ্ছি একটি ট্রান্সফর্মার গাড়ি। সো গাইজ চলেন ভিডিও স্টার্ট করি। আমি প্রথমে এটি খুলে দেখব। এটি খোলার পরে এটির ভিতরে কোনো পলিথিন বা অন্য রকম কোনো প্যাকেট ছিল না। এটি একটি হলুদ এবং কালো গাড়ি। আপনারা হয়তো জানেন যে ট্রান্সফর্মার গাড়ি হচ্ছে এমন একটি গাড়ি যেটি হচ্ছে সাথে সাথে রোবটে পরিণত হতে পারে। সো এটার জন্য হচ্ছে আমাদের 3টি ব্যাটারি লাগবে। আমার কাছে এই যে 3টি ব্যাটারি আছে। আমি এখন এগুলো আপনাদের দিয়ে দেখাবো। ওইখানে আমরা সাধারণত এখানে স্ক্রু থাকে, কিন্তু এখানে কোনো স্ক্রু নেই। সো আমি ইজিলি এটা খুলতে পারি এবং তারপর লাগিয়ে ফেলি। এখন আমি লাগানোর পরে ব্যাটারি লাগানোর পরে আমি এখন এটাকে স্টার্ট করবো এবং লাগানোর পরে আমি ছাড়লাম। এটাকে খাটানিতে দিতে চাচ্ছি না, এখন আমি এটি রোবট হয়ে গেছে এবং সাথে সাউন্ড করছে, গুলিও করে। তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। তো আজকের মতো